তোমাকে আমি নেবো না কেন? বদমাশি করার সময় মনে থাকে না? হ্যাঁ, ঝাঁবড়িকে নেবো না, ঝাঁবড়িকে আমি নেবো না। গেড়ি মেয়েটা শয়তানি, শুধু ঝগড়া করে আমার সঙ্গে। কই একটু নে রে, একটু নে রে, আমি ঘুমু করবো। কি ঘুমু পেয়েছি রে, আমায় একটু নে। তুই কেন আমাকে রাগাচ্ছিস? চলে আয়, চলে আয়।